হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ আমি আপনাদের দেখাবো চিকেন কারি। চিকেন কারি রান্না করার জন্য আমি প্রথমে একটি কড়াই নিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে আমি এতে পরিমাণ মতো তেল অ্যাড করে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এতে সামান্য পরিমাণ আস্ত জিরে ফোড়ন দিলাম। এরপরে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে বাদামি রঙের করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখুন অনেকটা বাদামি রঙের করে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে 1 টেবিল চামচ দিব রসুন বাটা ও 1 টেবিল চামচ আদা বাটা। রসুন বাটা ও আদা বাটাটা পেঁয়াজের সাথে একটু সময় ভেজে নিতে হবে। এরপর আমি এতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এখন এতে আমি আরও দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো ও ধনে গুঁড়ো, এবং এই সব মশলাটাকে একসাথে কিছুটা সময় কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এতে 1 কেজি পরিমাণ চিকেন অ্যাড করলাম। চিকেনটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আমি মশলা কষানোর সময় লবণটা অ্যাড করিনি, তাই এখন আমি চিকেনটাকে মশলার সাথে মেশানোর সময় স্বাদমতো লবণ অ্যাড করে দিব। এখন আমি এতে আরও দিব আস্ত দারচিনি, এলাচ ও তেজপাতা। এখন মাংসটাকে কিছুটা সময় কষানোর জন্য ঢেকে প্রায় 10 মিনিট মতো আমি রান্না করে নিব। ঢাকনা খুলে দেখতে পাচ্ছি অনেকটা পরিমাণ পানি মাংস থেকে বের হয়েছে। এখন আমি এই মাংসটাকে আরও খানিকটা সময় রান্না করব, যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকায়, এবং চুলার আঁচটাকে ফুল রাখবো। দেখুন মাংসের পানি প্রায় শুকিয়ে এসছে, এখন এটাকে আরও খানিকটা সময় রান্না করে নিতে হবে। মাংসের পানি পুরোপুরি শুকিয়ে গেছে, এখন আমি এতে পরিমাণ মতো পানি অ্যাড করব। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি অ্যাড করতে পারেন।
চুলার আঁচটাকে ফুল রেখে আরও খানিকটা সময় রান্না করে নিতে হবে। মাংসের পানি প্রায় শুকিয়ে এসছে। আমি এতে এখন দিয়ে দিলাম 1 চা চামচ ঘি ও আরও দিয়ে দেব 1 টেবিল চামচ ভাজা জিরের গুঁড়া এবং মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে আরও খানিকটা সময় অল্প আঁচে চুলায় মাংসটাকে রেখে দিব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল চিকেন কারি। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে আপনারা সবাই বাড়িতে ট্রাই করবেন। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ বন্ধুরা আমার সাথে থাকার জন্য।